কাশি হলে কি করা উচিত? যদি আপনার কাশি হয়েছে, ঠিক হচ্ছে না, তাহলে কিভাবে সহজ উপায়ে কাশিকে ভালো করা যায়? মতলব বাড়িতে আমাদের প্রত্যেকের বাড়িতে আদা থাকে, আদার রস এবং পান মানে পানের যে পাতা মানে পানের রস মিক্স করে হালকা গরম করবেন, মানে স্লাইটলি বয়েল করবেন সেটাকে, মতলব হালকা গরম হবে, এবং সেটার সাথে মধু 1 চামচ মধু দিয়ে মিক্স করে নেবেন, মিক্স করে পান করবেন। দেখবেন আপনার শুকনো কাশি, অনেকেরও হয় না শুকনো কাশি, কাশছে, তো শুকনো কাশি বা সাধারণত যে কাশি হয় সে কাশি ভালো হয়ে যাবে। কারো কারো আবার কাশি অনেক দিন ধরে হচ্ছে, ঠিক হচ্ছে না, অনেক ওষুধ খেয়েছেন তবু ভালো হচ্ছে না। যখন আপনার কাশি হচ্ছে তখন আপনার চেহারা মানে ফেস লাল হয়ে যাচ্ছে, তাহলে সেই সময় কি করবেন? আদাকে আগুনে সেটাকে পুড়াবেন, মতলব আদার যে ওপরে যে ভাগটা দেখবেন যে কালো কালো হয়ে গেছে, সেটাকে মানে দেখবেন মানে পুড়ালে কি হবে, ওই ওপরটা পুড়ে যাবে, কালো হয়ে যাবে, সেটাকে পরিষ্কার করে তার সাথে হলুদ মানে পাউডার যে হলুদ সেটাকে মিক্স করবেন, মিক্স করে 1 টুকরা এই মুখের মধ্যে রেখে দেবেন, এবং ওর রস ধীরে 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 আপনার গলা যেতে থাকবে। এতে কি হবে, আপনার যে অনেক দিন ধরে যে কাশিটা ছিল সে কাশি থেকে আপনি মুক্তি পেয়েছেন। তো বিনা খরচে আমাদের বাড়িতেই সব জিনিস রয়েছে, কিন্তু আমাদের না জানার অভাবে আমরা অনবরত কি হচ্ছে মেডিসিন খেতে থাকছি, আমাদের টাকাও খরচ হচ্ছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তো এটা কম খরচে, মতলব আপনি তো রান্না করার জন্য আদাকে তো নিয়ে আসছেনই, যে কোনো সবজিতে দিচ্ছেন বা মাংসে দিচ্ছেন, কোথাও দিচ্ছেন, এই আদা, বাড়িতে হলুদ এটা রয়েছে, এটাকে ব্যবহার করুন, ব্যবহার করতে শিখতে হবে। অ্যাকচুয়ালি না জানার অভাবেই তো আমাদের অসুখ বিসুখের পরিমাণটা বেশি, আর আমরা নিজেই তো অসুখ বিসুখ কি করছি ডেকে নিয়ে আসছি। সচেতন থাকুন, ভালো থাকুন।